বন্ধুরা, আজকে যে আমি রেসিপিটা করে দেখাবো, রেসিপিটার নাম হচ্ছে চিকেন মশলা। তার জন্য এখানে চিকেন আমি ধুয়ে আদা রসুন দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচানো রয়েছে। আর মশলার মধ্যে রয়েছে গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কিশমিশ, কাজু, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হবে বেরেস্তার মতন। পেঁয়াজগুলো আমার বেরেস্তা করা হয়ে গেছে। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর ম্যারিনেট করে মাংসটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। মশলাটা আমি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ভালো করে কষতে হবে। মাংসটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখুন। এবার আমি জল দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কসুরি মেথি দিয়ে দিলাম, ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আজকের রেসিপি চিকেন মশলা তৈরি হয়ে গেছে। রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।